স্বাধীনতা, তুমি কেমন বুড়িয়ে গেছো স্বাধীনতা। আসলে বয়স বেড়েছে কিবা দোষ বলো, তাই প্রতি বছর নির্দিষ্ট দিনে আসো আর চেষ্টা করো গোটা ভারতবর্ষকে চষে বেড়াবার। কিন্তু স্বাধীনতা অত সহজ নয় গো। ভারতবর্ষ একটা বিরাট দেশ, কোটি কোটি মানুষ, তাদের প্রত্যেককে একদিনে ছোঁয়া সম্ভব নয়। তাই এখন তুমি আসো বড় বড় সভায়, সমিতিতে, মাইকের ভাষণে আর বিভিন্ন টিভির পর্দায়। আচ্ছা, তুমি কখনো ওই এদো গলিতে পৌঁছেছো স্বাধীনতা, যেখানে ডাস্টবিনে খাবার খোঁজা হয়, যেখানে ভ্রূণগুলো স্বাধীন ভারতে জন্মায় শুধু শরীর হয়ে, আর আরো ভ্রূণেরা অপেক্ষায় থাকে জরায়ু খালি হওয়ার। ওরাও স্বাধীন দেশেই জন্মায়, স্বাধীনতা পায় কি? তুমি কখনো ওই শিক্ষিত বেকার ছেলেমেয়েদের ফাইলে বা ব্যাগে ঢুকে দেখেছ? শূন্য, শুধু শূন্য। জুতোর শুকতলা কবেই পায়ের চামড়া রাস্তার ব্যবধান ঘুচিয়ে দিয়েছে, কবেই ওড়নার রং চড়তে চড়তে সুতোরা বিদ্রোহ করেছে। ওরাও স্বাধীন দেশেরই। কখনো ওই শহীদ জওয়ানের পরিবারের কাছে গেছো, যেখানে তার ছবির সামনে তার বাবা মা স্ত্রী সন্তান ছাড়া কেউ নেই, যে ছেলেটা এই স্বাধীন দেশেরই একদল চোরা শিকারী বা ষড়যন্ত্রীর গুলিতে মারা গেছে? তুমি কখনো তার উঠোন ছাটনি স্বাধীনতা, কখনো তার উঠোন ছাটনি। ওই মহাজনটুলিতে গেছো কোনোদিন, যাতে দিনটা অন্ধকার আর রাতে আলো আর আলো, এত আলো যে চোখ ধাঁধিয়ে যায়, এত আলোতে তোমারও চোখ কানা হয়ে যায়, তাই পাশ কাটিয়ে চলে যাও ওই ক্ষমতার অলিন্দে, যেখানে তোমার প্রয়োগ প্রচার সবচেয়ে বেশি, যেখানে তুমি স্বচ্ছন্দ বোধ করো এখন। আসলে তুমিও দুর্মূল্য হয়ে গেছো খুব, শুধু রাঘব বোয়ালদের ঘরেই তোমার বিচরণ। বড্ড বেশি স্থূল হয়ে গেছো স্বাধীনতা, তাই সামাজিকভাবে রুগ্ন দুস্থদের উঠোনে তোমার পদচিহ্ন পড়ে না। পরিবর্তনের হুজুগে মেতে তুমি ভুলে যাও তোমার বিজয় কেতনে কাদের রক্ত লেগে আছে। স্বাধীনতা, তোমায় পাবার কথা ছিল সববার, হওয়ার কথা ছিল তোমার সর্বজনীন। 75 বছর অপেক্ষা করেছি, 75,000 বছর অপেক্ষা করব, তবু তোমার সাত পাক সকল ভারতবাসী, তোমার বিজয় কেতন সগর্বে নির্ভয়ে সানন্দে যেন ওড়াতে পারে প্রত্যেক ভারতবাসী, প্রত্যেকে যেন বলতে পারে স্বরাজ আমার জন্মগত অধিকার, তা আমি পেয়েছি। থ্যাংক ইউ, শুক্রিয়া, ধন্যবাদ।